আপনি একটু স্টপ করেন, আমি আরেকবারে করে দিচ্ছি। সমস্যা নেই, আপনি করেন, ও, আপনার প্রসেস আপনি চালান, সমস্যা নেই। ঠিক আছে। খুলেন না, খুলেন না, সেন্স থাকা দরকার যে দরজা বন্ধ হয়েছে। থাকছে, ঠিক আছে।
তো আর মনে হয় পানি বেশি আছে, পেটে পানি বেশি থাকলে একটু কম শোনা যায়। পানি আপনার বেশি থাকলে, বেশি পানি থাকলে সমস্যা। বোঝা যাচ্ছে না, বাইরে থেকে তো বোঝা যায় না আলোচনা করলে। ভালো আছে যে 152, তখন 37 আসলে ভালো আছে। নড়াচড়া বুঝতে পারছেন তো? নড়াচড়া বুঝতে পারছেন না? এই প্রেশারের কারণে 3 সপ্তাহ ধরে অত নড়ে না, যার কারণে এই সিজার ইয়ে করা দ্রুত। এখন তো ডেট